নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল লাইফস্টাইল ওভি ইউটিউব চ্যানেল। আমরা সবসময় আপনাদের মাঝে মেডিসিনের ভিডিও দিয়ে থাকি, অনেক রকম মেডিসিন সাজেস্ট করে থাকি। আজকে একটা মেডিসিন দেখাবো। এই মেডিসিনটার নাম হলো রেসোয়া সিরাপ। এই রেসোয়া সিরাপটা হলো রেড্ডি ফার্মাসিউটিক্যাল কোম্পানি করে থাকে। এটা যে কোনো মেডিসিন দোকানেই পাবেন, অনেক পুরনো একটা ব্র্যান্ডের মেডিসিন। এই মেডিসিনটার কাজ কি? এই রেসোয়া সিরাপটা আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো শুকনো কাশি, অ্যালার্জিজনিত কাশি, খুসখুসে কাশি, যে কোনো ধরনের কাশিতে আপনারা এই রেসোয়া সিরাপটা ইউজ করতে পারেন। এই রেসোয়া সিরাপটা অ্যাডাল্ট ডোজ হলো ২ চামচ করে ৩ বার। যারা অ্যাডাল্ট আছেন তাদের জন্য ২ চামচ করে ৩ বার। আর যারা ১৫ নিচে বয়স আছেন তাদের জন্য ৫ এমএল করে ৩ বার আপনারা খেতে পারেন। প্রচণ্ড কাশিতে আপনারা অনেক ট্যাবলেট, অনেক মেডিসিন ইউজ করেছেন কিন্তু কাশি কিছুতেই কমছে না। তার জন্য আপনারা এই রেসোয়া সিরাপটা ইউজ করতে পারেন। আমরা বলব এটা ভালো রেজাল্ট হয়, আপনারা ইউজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।